হ্যালো আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। দিস ইজ সহজ রান্নার রেসিপি। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমি আপনাদের দেখাবো কি করে কফি মেকার ছাড়া বাসায় কফি বানানো যায়। দেখুন, ওপরে একটি লেয়ার পড়েছে ক্রিমি। এটি একদম হাতে বানানো, উইদাউট এনি বিটার। তো চলুন আমরা দেখে আসি। প্রথমে আমার লাগছে ঘন দুধ, কফি 1.5 টেবিল চামচ, চিনি 1.5 টেবিল চামচ। প্রথমে কফি মাগে কফিটা ঢেলে দিতে হবে। তারপরে চিনি অ্যাড করব। এবারে খুব সামান্য পানি দিব। পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, বেশি পানি হয়ে গেলে কিন্তু কফি একদম উপরে ওই লেয়ারটা পড়বে না। সো বি কেয়ারফুল। এরকম একটা থকথকে ভাব হতে হবে। এখন হাত দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট এভাবে বিট করতে হবে। চিনি যখন কফির সাথে মিশে যাবে তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটা হালকা কালার চলে আসবে, আপনারা নিজেই দেখতে পাবেন। দুই মিনিটেই অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে, বাট আরও হবে, কজ চিনি এখনো গলেনি পুরোপুরি। আই থিঙ্ক এটা একদম ফাইনালি কালার চেঞ্জ হয়ে এসেছে। এদিকে একটা চামচ দিয়ে দুধটা এভাবে নেড়ে দিতে হবে যেন দুধের ওপর একটু বাবলস ওঠে। প্রায় 2 থেকে 3 মিনিট এমন করতে হবে। এটা করা হয়ে গেলে দুধটা কফি মাগের একদম সাইড থেকে ঢালতে হবে, মাঝখান থেকে না। দেখুন, উপরে একটি লেয়ার পড়ছে। দেখুন, একদম কমপ্লিট। উপরে একটা লেয়ার পড়েছে। এটা কফি মেকার ছাড়াই হাতে এইরকম করে বিট করার কারণে এত সুন্দর একটা লেয়ার পড়েছে। খুব ইজি একটি রেসিপি, আশা করি সবাই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।